হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ সালমান আজকে আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেটা হলো বিল্ডিং কনস্ট্রাকশনের কাজে লাগবে সেটা স্প্রিং রিং। সেটা কিভাবে বানাতে হয় এবং কিভাবে বানাবেন সব কিছু পুরোটা ভিডিও দেখা হবে। আমাদের সঙ্গে আছে হারিস মামু। এই যে উনি এই ভিডিওটা বানায় দেখাবেন কিভাবে রিং বানাতে হয়। আপনারা শিখতে হলে এই ভিডিওটির সাথে থাকুন, সবসময় চোখ রাখুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন, লাইক করুন। সো শুরু করা যাক কিভাবে। এই যে বন্ধুরা, এই যে রড, এটা হলো 10 মিলি, বাংলাতে হইল 300 রড। এটা পুরোটা বানাতে গেলে লাগে এই 3 মিটার 80 সেন্টি। এবং কিভাবে বানাতে হয়, এই যে প্রথম শুরু করলাম, এই ছোট্ট একটা ভাঙা দিতে হয় এভাবে। এই তারপর এটা যে এখন যে দিতেছি এটা হচ্ছে 9 সেন্টি, ভাঙাটা হচ্ছে 9 সেন্টি। এই যে এটাকে এভাবে দিতে হয়। তারপরে দেখুন এই যে এটা হচ্ছে 25 সেন্টি ভাঙা। এই যে বন্ধুরা ভালো করে লক্ষ্য করেন, যারা জানেন তারা তো জানেনই, আর যারা জানেন না তাদের জন্য অনেক উপকার আসবে। কারণ অনেক জায়গায় এগুলা লাগে, অনেক মেশন আছে মনে করেন যে জানে না, অনেক মানুষ আছে জানে না, কিন্তু যারা জানে না তাদের পক্ষে উপকারী আসবে। এই যে মনে করেন একটা হয়েছে, এরকম 6টা লাগবে, এরকম একদিকে 6টা আসবে, অন্যদিকে 8টা আসবে, অন্যদিকে 8টা আসবে। এই যে মনে করেন সব সময় লক্ষ্য রাখবেন, মানে ওইটা সামনের দিকে টানতে হবে। এটার নাপ হিসাব কিতাব যা কিছু আছে সামনের দিকে। এটার গ্যাপটা কত দূর থাকবে? গ্যাপ এই যে গ্যাপটা আছে না, হ্যাঁ, ওইটা 3 সেন্টির মধ্যে থাকবে। প্রতিটা গ্যাপ 3 সেন্টি হয়ে যাবে। এই যে এটা ভাঙতে অনেক সময় লাগে, প্রায় 15 মিনিটের মতো লাগে পুরোটা ভাঙতে গেলে। তো আমরা ভিডিওটা শর্ট করার জন্য আমরা কিছুক্ষণ ভিডিওটা স্টপ করব, তারপরে দেখা যাবে। হ্যাঁ, আমাদের রিংটি প্রায় 3টা স্টেপ হয়ে গেছে। হ্যাঁ, এই যে আমাদের মনে করেন যে বাংলাদেশে তো এগুলা কাজ নেই, আর যদি এখন তাহলে আমরা জানি না। কিন্তু বাংলাদেশি ভাই যারা আছেন তারাও দেখুন, এটা দেখলে কোন সময় ফায়দা আসবে, কাজে আসবে। বাইরে আসলে পরে মনে করেন যে এটা আর শিখতে হইব না, এটা ইউটিউবে চ্যানেলে দেখতে পারবেন, দেখলেই মোটামুটি একটা আইডিয়া আসবে কীভাবে কী করতে হয়। কিন্তু পুরোটা ভিডিওই দেখতে হবে। হতে এটা পুরোটা হইতে আর একটা বাকি আছে, 5টা তো অলরেডি হয়ে গেছে, প্রায় শেষ। দেখুন এটা কীভাবে কী করতে হয়। বন্ধুরা ভালো করে লক্ষ্য করেন, বাঙালি ভাইদের জন্য কাজে আসবে। এই যে তারপরে পুরোটাই আমি দেখাচ্ছি, সময় দিতে হবে আমাকে। এই যে আমার লাস্ট আমি দিয়ে দিলাম। এটাকে কীভাবে সমান করতে হবে আপনারা বুঝেন। এটা কিন্তু 3 সেন্টি থাকতে হইব। হ্যাঁ, কীভাবে আপনারা নিয়ে আসবেন জায়গায় 3 সেন্টি হতে হবে। এটা গ্যাপটা কিছু বড় হয়েছে। হ্যাঁ, দেখুন অলরেডি হয়ে গেছে। একদম আগা পাছা সব দিকে সমান। দেখেন কতগুলা ভাঙছি। এই যে ভাঙ্গা হয়েছে, এগুলা একটা বানাইতে প্রায় 15 মিনিটের মতো লাগে।
এই যে আমাদের হারিস মামা, তাই এগুলো বানাইতে পারেন। আপনারা প্রয়োজন হলে ডিসক্রিপশনে আমরা নাম্বার দিয়ে রাখবো, প্রয়োজন হলে কল করবেন। ওকে, ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাকেও ধন্যবাদ হারিস মামা। ইনশাল্লাহ, বাই বাই।